গাছ কাটিলে অনেক অসুবিধা হয়, শ্বাস নিতে অসুবিধা হয়, গাছ কাটিলে অনেক অসুবিধা হয়, গাছ লাগা পরিবেশ বাঁচাও, গাছ কাটা নিষেধ, গাছ আমাদের জীবন, গাছ আমাদের জীবন, গাছ কাটিতে অনেক হাসান ভাই ভাই গো ওই আর গাছকু কাটিলে তো ভালো আসলো গো একবারে লাকড়ি জ্বালাইবার না বাবা গাছকু তো দেখি আর বড় হইলে তো সিরাই দিয়ে ভার ভাই দেখা যাও তো ছোট রয়েছে না ভাই এরকম হাঁটা লাগবো বাবা গর ওই যে বই যে বড় যন্ত্রণা দের খালি হয় লাকড়ি নাই লাকড়ি নাই এরকম যে কোনো মতে হাঁটা লাগবো এখন বাবা বড়ে বুঝাও না বাবা গাছ তো বড় হোক না বৌরে কিতা বুঝাইতাম বা বৌরে যদি লাকড়ি দেই না রান্ধি তো হান থাকি বড় বুঝাই না তখন আগে বড় হোক না গাছ পারে না চুলা বন্ধ করলি বসেও বাবা সোয়াত আছি তো বাদ ওদিন বড় হোক না গাছ সত্যি বাদে খাটো না যা বা তুমি বুঝো না হানে বা বই করে যদি লাকড়ি নিয়ে দেই না একে রান্ধি তো হই থাকি আর রান্ধিলে না খাইতাম কিলা ও তুমি মাত বুঝো না হানে যে কোনো মতে খাটা লাগবো এ কাম ওর তোরা বল দেও ও খাটিলে এই গাছ আচ্ছা কইতে আইতে চলো খাটিলে চলো তে চলো চলো উঠো ও বাবা গাছ কিলা জীবন রে বাবা বাবা হাকু গাছ কাটি না আমরা স্কুলে পড়াই গাছ আমাদের জীবন গাছ থেকে আমরা শ্বাস লই বাবা রে গাছের শ্বাস কি রকম দে বাবা গাছে যে বাতাস দেও বাতাস আমরা লই ও বা হুসেন ভাই ও বা হুসেন ভাই গাছে আবার কিলা বাতাস সারে বা বাবা গাছে বাতাস কিলা সারে বাবা আমি তো বুঝতে পারলাম না বাবা রে মাথানটা বুঝাও না গাছে কিলা হান বাতাস সারে বাবা হাকু গাছে যে বাতাস লয় ওগুরি হয় কারণ না অক্সাই ও গাছে যে বাতাস সারে ওগুরি হয় অক্সিজেন হাকু আমরা যেটা শ্বাস লই ওটা হইলো অক্সিজেন আর যেটা সারি কার্বন ডাই অক্সাইড আমি হাকু গাছ কাটিলে আমরা শ্বাস লইতে পারতাম না হাকু গাছ গাছ গাছটা আমরা একে অন্যের উপর নির্ভরশীল বাবা রে আমি বুঝছি না রে বাবা গাছ যেন খাটা আমরা অপরার বাবা বাবা বুঝছি রে বাবা গাছ আর আমরা খাটিতাম না ও আমাদের ভবিষ্যতের লাগি হাকু আবে গাছ লাগাইবা প্রতিজ্ঞা করুন বাবা আমি প্রতিজ্ঞা করি আর ভবিষ্যতের লাগি আরো গাছ লাগাইম ও আরে আমরা ভবিষ্যতের গাছ লাগাইব হাকু হাকু আপনারা গাছ লাগাইবা কাটিবেন না গাছ আমাদের জীবন।